سوف يعطيك ربك فترضى আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আনা মুসলিম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আনা উম্মতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ ইয়া নবী সালাম আলাইক। ভাই 2 মিনিট হলো না দাঁড়াইলাম, গেস হোয়াট, 200 মানুষ আমার পেছনে। বাংলাদেশেই পসিবল ভাইয়া, বাংলাদেশেই পসিবল। 1 hour later. শুক্রবারে মেট্রো রেলে করে বিশ্ব ইজতেমায় যাওয়া, ওয়ার্স্ট ডিসিশন অফ মাই লাইফ। বিরক্ত হয়ে অলরেডি সকালে গালিগালাজ শুরু করে দিয়েছিল, ইনক্লুডিং মি, কিন্তু মনে মনে। বাট তখনই আমার মনে পড়লো, ধৈর্য ছাড়া জীবনে সফল হওয়া সম্ভব। আরো জোরে বলেন না, ধৈর্য ছাড়া জীবনে সফল হওয়া সম্ভব। এখন ধৈর্য পাবেন কোথায়, কোন দোকানে কিনে পাওয়া যায়? কিনা পাইলে তো কোটিপতিরে কিনে ফেলতো। কিন্তু ধৈর্য ছাড়া সফল হওয়া সম্ভব। তো ধৈর্যকে বাড়ানোর জন্য ছোট ভাই হিসেবে একটা কথা বলি, পছন্দ লাগলে গ্রহণ করবেন, নাইলে বাদ দিবেন। সচরাচর যতগুলা জিনিস আছে আপনি আমি এগুলার মাধ্যমে ধৈর্যকে প্র্যাকটিস করতে পারি। ধৈর্য কিন্তু প্র্যাকটিসের উপর নির্ভরশীল। আরো জোরে বলেন না। কিন্তু আমরা বিরক্ত হলেও ছোটোখাটো ব্যবসায়ী মামারা যারা আছে তারা কিন্তু সকলেই খুবই খুশি ছিল, কারণ তাদের ব্যবসা বাম্পার ছিল। এক তো মেট্রো রেলের বিশাল লাইন, অন্যদিকে দেশে বর্তমানে নাই কোনো আইন, ওদিকে আবার ফুটপাতের ওপর বিশাল এক দোকান খুলে রাখছে, আন্টির দেয়া লাগে না কোনো ফাইন। ক্যামেরা দেখলো আর সরে গেল। এদিকে একদল মানুষ গালিগালাজে ব্যস্ত, অন্যদিকে আরেকদল মানুষ ছবি তোলায় ব্যস্ত। ধীরে ধীরে একসময় আমি আমার মানসিক ভারসাম্য হারাইতে শুরু করলাম, কারণ ধৈর্যের পরীক্ষায় নিজেকে নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য মনে হইতেছিল। ভাই ইনসেন্ট ক্রাউড। তো ফাইনালি গাইস, আমার এত ধৈর্যের পরীক্ষা দেওয়ার পর আমার লাইফে সেই অনাকাঙ্ক্ষিত মুহূর্তটি আসে। That I am entering metro rail platform. Wait a minute. মানে কি এসবের? টিকেটের জন্য আমাকে আবার লাইন ধরতে হবে? मेरे तो एल लग गए। 2 hours later. ভাইয়া আপু এটা কি করতে হবে? এখানে স্ক্যান করেন, পরে এই তো হয়ে গেছে। ভাই, কোনো কিছুর জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর সেটা পাইলে যে কি পরিমাণ আনন্দ লাগে সেটা আপনার আমার চেহারা না দেখলে বুঝবেন না। সো এখনও প্ল্যাটফর্মে ট্রেন আসে নাই, আর আজকে আমাদেরকে যা ইনস্ট্রাকশন দিচ্ছে তা হচ্ছে ট্রেন সরাসরি আগারগা থেকে দিয়াবাড়ি গিয়ে থামবে, এর মধ্যে আর কোনো প্ল্যাটফর্মে ট্রেন থামবে না। সো ফাইনালি আমাদের ট্রেন চলে আসছে এবং ঘড়িতে এখন 11:50 বাজে। হোপ দ্যাট আমরা টাইম মতো ইজতেমায় গিয়ে জুমার নামাজটা আদায় করতে পারবো। সো লেটস এনজয় দ্য রাইড টুগেদার। যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করেছি, এই ট্রেনটি পরবর্তী স্টেশনে থামবে না। পরের স্টেশনের নাম উত্তরা উত্তর। সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখিত। Attention please. This train will not stop at the next station. Station is Uttara North. We apologize for the inconvenience caused. প্রথম কোচে শুধুমাত্র মহিলা যাত্রীরা ভ্রমণ করতে পারবেন। And this is the front and back side of our metro rail ticket. By the way, metro রেলের সময়সীমা নির্ধারণ করা হয়েছে সকাল 8:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত। দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
সো ফাইনালি আমাদের মেট্রো রেল জার্নি স্টার্ট হচ্ছে, কিন্তু এটা কি, বেচারা ভাবছিল এটা লোকাল ট্রেন। অ্যাকচুয়ালি যারা দাঁড়িয়ে আছে তারা প্রথম দিকে অনেকেই অপ্রস্তুত অবস্থায় দাঁড়িয়েছিল, তারা মেট্রো রেলের স্পিড সম্পর্কে খুব বেশি ইউজ টু ছিল না, যার কারণে অনেকেই পড়ে যেতে নিছিল। যেহেতু পূর্বে 2017-তে আমার ইন্ডিয়াতে একবার মেট্রো রেলে ওঠার এক্সপিরিয়েন্স আছে, সেক্ষেত্রে আমি আগেই বসেছিলাম। পরের স্টেশনের নাম যাই হোক, তাও তারা স্টিল ঝুলেই সেলফি ভিডিওস নেওয়া ট্রাই করতেছে, কারণ এরকম ঐতিহাসিক একটা মুহূর্ত আমরা বাঙালিরা মিস করতে চাই না। প্রাণ যাবে মাগার সেলফি মিস হবে না। সো অ্যাজ এ বাঙালি কিছুক্ষণ পর আমিও আমার সেট থেকে উঠে কিছু সেলফিস ও ভিডিওসের জন্য পোজেস দেওয়া ট্রাই করতেছিলাম। সো অলমোস্ট আমরা আমাদের লাস্ট স্টপ দিয়াবাড়ি পর্যন্ত পৌঁছে গেছিলাম, অ্যান্ড অ্যাজ ইউজুয়াল তখন কেউই সিটে ছিল না, কারণ আমরা দরজার কাছে গিয়ে ভিড় করতেছিলাম, কারণ আমাদেরকে তখন ভিড় করতে হবে, কারণ আমরা বাঙালিরা কোনো কিছু থেকে নামার সময় সেটা প্লেন হোক কিংবা ট্রেন হোক আমাদের দরজার সামনে ভিড় করতে হয়। আর এটা তো মেট্রো রেলও না, এটা বুলেট ট্রেন, এখানে বুলেটের গতিতে নামতে হবে। যদি আমরা বুলেটের গতিতে না নামি তাহলে কি আমরা নামতে পারবো? ট্রেন আমাদেরকে আবার নিয়ে চলে যাবে না? যেমনি হোক আমাদের এখান থেকে বের হতে হবে। আর এই মোমেন্টসগুলো আমি আমার ভিডিওস করার মাধ্যমে ক্যাপচার করতেছিলাম, কারণ আমি যদি ডাইরেক্টলি শ্যুট করতাম তাহলে অনেকে হয়তো বা মাইন্ড করতো। অ্যান্ড দ্য বেস্ট পার্ট ইজ, আমার পাশের কিছু ভদ্রলোক গসিপ করতেছিল যে এতটুকু সময়ের জার্নিতে কি কোনো মজা হয় নাকি? যদি এটা ঢাকা টু সিলেট বা ঢাকা টু চট্টগ্রাম হতো তাহলে যেয়ে না ভালো লাগতো। উত্তর পর্যন্ত এই ট্রেনের যাত্রা এখানেই শেষ। ট্রেন এখন বিপথে চলে যাবে। যারা ট্রেনের মধ্যে আছেন তারা ঘুরে ট্রেন নেমে যান, তাদের কোনো অগ্রগতি নেই নেমে যাওয়ার জন্য। ট্রেনের যাত্রা বন্ধ হবে, সবাই যাত্রা থেকে নিরাপদ সরে যাবে। উত্তর পর্যন্ত এই ট্রেনের যাত্রা এখানেই শেষ। সবাই দয়া করে ট্রেন থেকে নেমে যান। সো এই জার্নিটাতে আমাদের সময় লাগছে অলমোস্ট 11 মিনিট সামথিং। যদিও সকালে বলা বলি করতেছিল যে আজকে ট্রেনের গতি তুলনামূলক অনেক কম ছিল, অন্যান্য দিন তারা 8 থেকে 9 মিনিটের মধ্যেই নাকি পৌঁছে যায়। যাই হোক, ওটা ফ্যাক্ট না। আর এই জার্নিটাতে আমার কস্ট হচ্ছে 60 টাকা পার পারসন। আর যেহেতু আমি ইস্তেমার ময়দানে যাব, তো এখান থেকে নিচেই স্টেশনের নিচেই লেগুনা দাঁড়িয়ে থাকে, সেই লেগুনাগুলো দিয়ে 20 টাকা দিয়েই ইস্তেমার ময়দান পর্যন্ত চলে যাওয়া যায়। সো আগারগা থেকে একদম ইস্তেমার ময়দান পর্যন্ত আমি 80 টাকার মধ্যে আমার অলমোস্ট আমার খরচ হবে, এর মধ্যে আমি পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ। সো লেগুনা থেকে নামার পর আমরা হাঁটা শুরু করে দিই এবং অলমোস্ট 10 মিনিট পর আমরা ইস্তেমার ময়দানে গিয়ে পৌঁছাই। অ্যাকচুয়ালি আমি অনেক বছর পর ইস্তেমায় আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে তৌফিক দান করছে ভ্রাতৃত্ব স্থাপনকারী মুসলিমদের বিশাল এক মিলনায়তন কেন্দ্র এখানে শরিক হওয়ার। এটা সত্যি আমার জন্য একটি প্রাউড মোমেন্ট, কেননা এখানে আমরা দিনী ভাইয়েরা একসাথে দিনের কাজগুলো করতে পারবো, একসাথে নামাজ আদায় করতে পারবো, একসাথে আল্লাহর ইবাদত করতে পারবো, একসাথে খাবার গ্রহণ করতে পারবো, একসাথে দিন ও রাত্রি যাপন করব, একজন আরেকজনকে সাহায্য সহযোগিতা করব, একে অপরের কাছ থেকে ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে, বিভিন্ন তরিকা সম্পর্কে জ্ঞান ও সবক অর্জন করতে পারবো। অ্যাকচুয়ালি এগুলো ইসলামের সৌন্দর্য। বেশি বেশি করে আল্লাহর অনুগ্রহ কামনা করা ও নিজেদের মধ্যকার ভ্রাতৃত্বের সম্পর্ককে আরও শক্তিশালী করে তোলা। আর এখানে যে এক মনোমুগ্ধকর পরিবেশ বিরাজ করতেছে, একে অন্যের প্রতি আন্তরিকতা, ভালোবাসা, তা সত্যিই অসাধারণ। অ্যাকর্ডিং টু মিডিয়া রিপোর্ট, আজকে 10 লক্ষ মানুষ ইস্তেমার ময়দানে উপস্থিত রয়েছে। দেশের বিভিন্ন প্রান্তর থেকে, এমনকি বিদেশ থেকেও প্রচুর পরিমাণে মুসলিমদের সমাগম হয়েছে এই ইস্তেমার ময়দানে, যা আমাদের দেশের জন্য খুবই প্রাউড একটা মোমেন্ট। ইস্তেমার যে বিষয়টা সবচেয়ে বেশি আমাকে আকৃষ্ট করে সেটা হচ্ছে
দস্তরখানায় সকলের সাথে একসাথে বসে খাবার খাওয়া, যে বিষয়টা আমি এখনও মিস করি। আমাদের নবীজির সুন্নত, সেই একই রকম অনুভূতিটা একমাত্র আমরা রমজান মাসেই পেয়ে থাকি। পরিবারের সাথে একই থালায় ইফতার করে থাকি। তো দীর্ঘক্ষণ খোঁজার পর আমরা নামাজের জন্য একটি জায়গাও পাইনি। শেষ পর্যন্ত আমাদের যে পুলিশ ভাইয়েরা আছে তারা আমাদেরকে প্রচণ্ড পরিমাণ সহায়তা করছে। তারা রেসপেক্টফুলি তাদের ফাঁড়িতে আমাদের নামাজের জন্য ব্যবস্থা করে দিছে। তো আল্লাহর রহমতে আমরা খুব সুন্দরভাবে জুমার নামাজটা পালন করতে পারি এবং সবশেষ সকল আনুষ্ঠানিকতা পালন করার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।